ভিউয়ার্স, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স টিপস অ্যান্ড ট্রিক চ্যানেলের আরেকটি খুবই ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে সিলিং ফ্যান। এই সিলিং ফ্যান উল্টা ঘুরে কেন? এটা অনেকের মনে প্রশ্ন জাগে। যখন সিলিং ফ্যান চলে, কিছুদিন চলার পর কিংবা 1 বছর 2 বছর চলার পর হঠাৎ করে সিলিং ফ্যান উল্টা ঘুরে। এটা কেন হয়? এটা সাধারণত দুটি কারণে হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি কি সেই দুটি কারণে সিলিং ফ্যান উল্টা ঘুরে সেটি আপনাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কোথাও স্কিপ করবেন না। কারণ সিলিং ফ্যান কেন, আপনি যে কোনো বিষয় নিয়ে কোনো কিছু জানতে চাইলে বা শিখতে চাইলে আপনি যতই রিসার্চ করবেন কিংবা ভিডিও দেখবেন ততই আপনার এক্সপেরিমেন্ট বাড়বে। এই জন্য আপনাদের আমি রিকমেন্ড করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তা না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে দেখে আসি সিলিং ফ্যান উল্টা ঘুরলে কিভাবে এটির সমাধান করবেন। তার আগে আপনাদের একটি কথা না বললে নয়, আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার, সিলিং ফ্যান উল্টো দিকে ঘোরার সমস্যাটি কেন হয় সেটি বোঝানোর জন্য আমি একটি ডায়াগ্রাম অঙ্কন করতেছি। দেখুন, আপনারা এই সিম্পল দুটি কয়েলের ডায়াগ্রাম আমি করব। এই দুটি ডায়াগ্রামের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করব কেন সিলিং ফ্যান উল্টো দিকে ঘুরে। তো সাধারণত সিলিং ফ্যান দুটি কারণে উল্টো দিকে ঘুরে থাকে। এখানে দেখুন, আমি একটা কয়েল অঙ্কন করতেছি। দেখুন, ধরে নিলাম এটা একটা কয়েল এবং এখান থেকে আমি ভিতর থেকে আরেকটা কয়েল অঙ্কন করতেছি। এটা একটা কয়েল। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য শুধুমাত্র দুইটি কয়েল অঙ্কন করছি। এখানে দেখুন, আমি এটাকে রানিং ধরে নিলাম আর এটাকে ধরে নিলাম, এই কয়েলটাকে ধরে নিলাম স্টার্টিং। এখন এখানে লক্ষ্য করুন আপনারা, আমরা সাধারণত জানি স্টার্টিং এবং রানিং কয়েল থেকে 4টি তার বের হয়। এই 4টি তার দেখুন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই 4টি তার বের হয়। এর মধ্যে আমরা সবাই এটাও জানি যে দুটি তার কমন হয়, অর্থাৎ একটা রানিং কয়েলের তার, একটা স্টার্টিং কয়েলের তার কমন হয়ে একটা তার বের হয়। অর্থাৎ 220 ভোল্ট লাইন ভোল্টেজ থেকে একটি তার কমনে কানেকশন হয় এবং আরেকটি তার রানিং কয়েলে কানেকশন হয়। তো এখানে দেখুন, এটা হচ্ছে রানিং কয়েল, রানিং কয়েলের আরেক মাথা, এবং এটা হচ্ছে স্টার্টিং কয়েলের আরেক মাথা, এই দুইটা। এখন এটা হচ্ছে আমি ধরে নিলাম A1 অর্থাৎ এটা এসি ধরে নিলাম 220 ভোল্ট A1, এবং যেহেতু আরেকটি তার রানিং কয়েলে কানেকশন হয় সেহেতু আমি এটাকে ধরে নিলাম A2, অর্থাৎ এটা হচ্ছে 220 ভোল্ট এবং এটাও 220 ভোল্ট। মোট কথা এটা A2, এটা হচ্ছে A1, এই দুটো হচ্ছে লাইন ভোল্টেজ। এখন রানিং কয়েলের এই তারের মধ্যে এবং স্টার্টিং কয়েলের এই তারের মধ্যে, এই দুটো তারের মধ্যে ক্যাপাসিটর কানেকশন হয়। এটা আমরা সবাই জানি, এবং এটাও জানি যে কমনের মধ্যে একটি তার এবং রানিং কয়েলের আরেকটি তারের মধ্যে লাইন ভোল্টেজের আরেকটি তার কানেকশন হয়। তারপরেও কেন এটি উল্টা ঘুরে? এটি উল্টা ঘুরার আরেকটি কারণ হচ্ছে স্টার্টিং এবং রানিং কয়েল উল্টা কানেকশন করা। আর এটার সমাধান হচ্ছে তার দুটির যে কোনো একটি ঘুরাতে হবে। যখন উল্টা ঘুরে অনেকে কি করেন, এখানে যে লাইন ভোল্টেজটা আমরা কানেকশন করি রানিং এর মধ্যে, এই লাইন ভোল্টেজটা খুলে ক্যাপাসিটরের অপর প্রান্তে স্টার্টিং কয়েলের মধ্যে দিয়ে দেন। তখন কিন্তু ফ্যানটা ঠিকই ঘুরে, যেভাবে ঘোরার কথা ওইভাবে ঘুরে। কিন্তু ওইভাবে ঘুরলেও এটা কি হয়, আপনার যেটাকে আপনি রানিং কয়েল হিসেবে ওয়াইন্ডিং করেছেন কিন্তু ওইটা তখন স্টার্টিং হয়ে যায়। যেটাকে আপনি স্টার্টিং কয়েল হিসেবে ওয়াইন্ডিং করেছেন তখন এটা কিন্তু রানিং হয়ে যায়। যেহেতু স্টার্টিং কয়েলের টার্ন সংখ্যা কম সেহেতু এটি জ্বলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনারা এই কাজটা করবেন না। এখানে রানিং ঠিক রাখবেন, স্টার্টিং ক্যাপাসিটর অপর প্রান্তে এটা লাগিয়ে দেবেন, এটা ঠিক আছে। কিন্তু রানিং থেকে আপনার এই 220 ভোল্ট এসি তারটা খুলবেন না, এটা রানিং কয়েলের মধ্যে রাখবেন। কিন্তু আপনাকে ঘুরাতে হবে কি, রানিং কয়েলের এই মাথা এখানে দিবেন, এই মাথা এখানে নিয়ে আসবেন, তাহলেই আপনার এটি সঠিকভাবে কানেকশন হবে এবং সঠিকভাবে ঘুরবে। অথবা আপনারা স্টার্টিং কয়েলের এই মাথা এখানে দিবেন, এই মাথা এখানে নিয়ে আসবেন, যে কোনো একটা তার এখান থেকে ঘুরিয়ে দিবেন, কিন্তু এখানে ঘুরাবেন না। আপনারা এখানে রানিং এসি 220 ভোল্টের এসি লাইন ভোল্টেজটা আপনারা রানিংয়ে ঠিক রাখবেন, তাহলেই সঠিকভাবে ফ্যানটি ঘুরবে, কোনো ফ্যানের কোনো সমস্যা হবে না। রানিং যেভাবে আপনি ওয়াইন্ডিং করেছেন এটা রানিং কয়েলই থাকবে, স্টার্টিং যেভাবে ওয়াইন্ডিং হয়েছে এটা স্টার্টিংই হয়ে যাবে। এটা হচ্ছে একটি কারণ উল্টা ঘুরার, এটা গেল। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে, এখন আপনি সব কানেকশন তো ঠিকই করলেন, এখানে এসি 220 ভোল্ট দিলেন রানিংয়ে, কমনও আপনারা একটা দিলেন,
ফ্যানটা ঠিকভাবে ঘুরতেছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু কিছুদিন চলার পর হয়তো দেখা গেল যে কি ফ্যানটি উল্টা দিকে ঘুরতেছে। এটার কারণ কি? এখন এখানে দেখুন, আমরা এখানে রানিং কয়েলটা ওয়েন্ডিং করেছি সাপোজ মনে করেন 360 টার্ন। এই কয়েলটা ওয়েন্ডিং হচ্ছে 360 টার্ন, এবং স্টার্টিং কয়েলটা ওয়েন্ডিং করেছি ধরে নেন 330 টার্ন। তো এগুলো হচ্ছে এক একটা ফ্যানের এক এক রকম ওয়েন্ডিং। তো আপনারা যখন রিওয়েন্ডিং করবেন তখন গুনে নেবেন, এগুলো অবশ্যই গুনে নিতে হবে অথবা ওজন করে নেবেন। গুনে নিলে ভালো, গুনে নেওয়ার পর আপনার কত টার্ন রয়েছে ওই টার্ন অনুযায়ী আপনারা রিওয়েন্ডিং করার সময় আপনারা অত টার্নই দিবেন। এখন এখানে আমি ধরে নিলাম স্টার্টিং কয়েলে 330 টার্ন এবং রানিং কয়েলে 360 টার্ন। এখন এর মধ্যে যখন কোনো কারণে হয়তো হাই ভোল্টেজ কিংবা শর্ট সার্কিটের কারণে কোনো একটি বলতে এখানে রানিংটার শর্ট হলেই কিন্তু ফ্যান উল্টো দিকে ঘোরে। রানিং টু রানিং, স্টার্টিং না, রানিং টু রানিং যদি শর্ট হয় সেক্ষেত্রে আপনার ফ্যানটি উল্টো দিকে ঘুরবে। দেখুন, এই রানিং কয়েলের প্যাচগুলোর মধ্যে প্রথম দিকে অথবা শেষের দিকে যদি কোনো একটি তার শর্ট হয়ে যায় তখন দেখা গেল কি আপনার এখানে স্টার্টিংয়ের মধ্যে 330 টার্ন দিছেন কিন্তু রানিংয়ের মধ্যে 360 রান দিছেন। যখন শর্ট হয়ে যাবে তখন রান সংখ্যা কমে গিয়ে স্টার্টিংয়ের নিচে চলে আসলে তখন ম্যাগনেটিক ফিল্ডটা অনেক কমে যায়, অর্থাৎ স্টার্টিং কয়েলে ম্যাগনেটিক ফিল্ডটা বেশি হয়, ফলে এর রানিং কয়েলটি স্টার্টিং এবং স্টার্টিং কয়েলটি রানিং কয়েলে পরিণত হয়, যার ফলে এটি উল্টো দিকে ঘুরে। তখন আপনারা অনেকেই কী করে এই তারটা আবার ঘুরিয়ে দেয়। এই তারটা আবার যখন ঘুরিয়ে দেয় তখন এটা কিন্তু হয় ঠিকই, কিন্তু এটা বেশি দিন টিকবে না, হয়তো একদিনও টিকতে পারে, 2 দিনও টিকতে পারে, কিন্তু এটা কোনো গ্যারান্টি থাকে না, কারণ কয়েলটা অতিরিক্ত গরম হয়ে যাবে। এটা এতটাই গরম হবে যে কয়েলের মধ্যে হাত দেওয়া যাবে না, মনে হচ্ছে এখনই পুড়ে যাচ্ছে এরকম। তো যাই হোক, আপনারা এরকম শর্ট হলে আপনারা অবশ্যই কয়েলটি পুনরায় রিওয়াইন্ডিং করে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো কোনো কিছু না বুঝে থাকলে তারপরও আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্য।